আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম বাংলা ওয়ার্ডে বাংলা কিভাবে লিখতে হয় এবং কোন কীয়ের সাহায্যে কী লেখা হয়। আজ এই ভিডিওতে দেখাবো অভ্র কিবোর্ডের সাহায্যে অভ্র ফন্ট দিয়ে কিভাবে যে কোনো সফটওয়্যারের উপর ডিজাইন বাংলা লিখতে হয়। প্রতিবারের মতো আরেকটু কথা বলবো, যারা এই চ্যানেলে নতুন ভিজিট করছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন। আমি নিত্য নতুন বিভিন্ন কাজের ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর দেরি না করে শুরু করি। মনে করুন আপনি মাইক্রোসফট ওয়ার্ডের উপর একটি বাংলা লিখবেন, তাহলে মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করে নেব। মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করার পর এই অভ্র কিবোর্ডে বাংলা লিখতে গেলে সবার প্রথমে যে কাজটি করতে হবে, অভ্র কিবোর্ড সফটওয়্যারটি ওপেন করতে হবে। আমি অভ্র কিবোর্ড সফটওয়্যারটি ওপেন করে নেব। আপনারাও এভাবে থেকে সফটওয়্যারটি ওপেন করে নেবেন। দেখুন এখানে অভ্র কিবোর্ড বলে লেখা আছে, তো অভ্র কিবোর্ড সফটওয়্যারটির উপর ক্লিক করলাম। করার পর দেখুন এখানে একটি বক্স চলে এসেছে। এই বক্সের নিচে দেখুন ইউজ আনসি এনিওয়ে অপশানটির উপর সিলেক্ট করবেন। করার পর অভ্র কিবোর্ড সফটওয়্যারটি রান হবে। এখানে দেখুন অভ্র কিবোর্ড সফটওয়্যারটি অলরেডি চলে এসেছে। আপনারা তবু একটু এটাকে চেক করে নেবেন। প্রথমে সেটিং অপশানে চলে যাবেন। সেটিং থেকে গিয়ে দেখবেন আউটপুট অ্যাজ আনসি আর ইউ শিওর অপশানটি, এই যে গোল আইকনটি আছে এইটা আছে নাকি। যদি না থাকে তখন ক্লিক করে পুনরায় ইউজ আনসি এনিওয়ে অপশানে সিলেক্ট করে নেবেন। এবং আরেকটি অপশান হলো ইংলিশটাকে ক্লিক করে বাংলা করে নেবেন। এবং প্রতিটা সফটওয়্যারের ক্ষেত্রে এর যে ফন্ট আছে অভ্র কিবোর্ডের ফন্ট কম্পিউটারে ইনস্টল করা আছে, তো কম্পিউটারে কিভাবে এখানে ইনস্টল করতে হয় আমি আগের একটি ভিডিওতে দেখিয়েছি। যারা ইনস্টল করতে জানেন না তারা আগের ভিডিওটি একটু ফলো করে নেবেন, তাহলেই কিন্তু ইনস্টল করতে পারবেন। তো দেখুন এখানে অনেক ফন্ট আছে, তো এই অনেক ফন্টের মধ্যে আমি একটি ফন্ট এখানে অভ্র কিবোর্ডে দিয়ে নিলাম। এবার আপনি এখানে যা লিখবেন তাই কিন্তু অভ্র কিবোর্ডে ফন্ট দিয়ে লেখা হবে। অ লিখব, আ লিখব, তো এইভাবে পরপর করে আপনারা টাইপ করতে পারবেন। এটি কেবলমাত্র মাইক্রোসফট ওয়ার্ডের সিস্টেমটা নয়, যে কোনো সফটওয়্যারের উপর আপনি এইভাবে লিখতে পারবেন। কিবোর্ডের কোন কীয়ের সাহায্যে অভ্র কিবোর্ডের কীগুলি লিখব তা জেনে নেব।